ফরিদপুরে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও জাকের পার্কের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়েছে। শনিবার রাতে শহর তলির কৈজুরি জাকের মঞ্জিলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠান শুরুর পর থেকেই ওয়াক্তিয়া নামাজের সাথে নফল ইবাদত বন্দেগী, তেলাওয়াতে কালামে পাক, মিলাদ মাহফিল ও ওয়াজ নসিহত করা হয়। এ সময় পার্টির লাখো নেতা কর্মীরা অত্যন্ত উৎসাহ ও আবেগঘন অবস্থায় পবিত্র ঈদে মিলাদুন্নবী ও জাকের পার্টির 33তম প্রতিষ্ঠা বার্ষিকী একসাথে উদযাপন করেন।